নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা যন্ত্রে হরি গুণগান, উপনীত হইলেন নারদ ধীমান। ধীরে ধীরে উপপদে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মাতা, কোথা হতে আসিয়াছ গিয়েছিলে কোথা? সহসা হেথায় দেখি তব আগমন, বিস্তার করিয়া বলো তাহার কারণ। মধুময় লক্ষ্মী বাণী শুনি মুনিবর, ভক্তি ভরে কহিলেন জুড়ি দুই কর। তোমার দয়ায় মাগো আমি ভাগ্যবান, মর্তলোকে দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। জগতের মাতা তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমারও তনয়। প্রতিদিন অন্নাভাবে সবে দুঃখ পায়, প্রতি গৃহে অন্নশনে জীর্ণ শীর্ণকায়। নগরী নামিলে ভিক্ষা করিয়া ভ্রমণ, ক্ষুধার জ্বালাই করে অখাদ্য ভক্ষণ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, পথে ছাড়ি দিয়া যায় অন্যেরও কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কৃপা দৃষ্টে চাহ মাগো নর নারী পতি, অন্নদানে অন্নপূর্ণা ঘুচাও দুর্গতি। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কভু না কাহারো প্রতি আমি করি রোষ, নর নারী দুঃখ পাই নিজ কর্মদোষ। ধর্মপথ ভ্রষ্ট যত নর নারী হয়, সদা করি অনাচার আপনি মজয়। ভারতের নারী কুল জন্মি মম অংশে, ছুটিয়া বেড়াই তারা ক্ষণ সুখ আসে। নারী ধর্ম গৃহ কর্ম দিয়া বিসর্জন, পরপুরুষের সাথে নিভৃতে যাপন। সতত কুক্রিয়ারত নর আর নারী, অসহ্য যাতনা পাই ফেরে ঘুরি ফিরি। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে বিষপান করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যেরও কারণে। স্বভাবে চঞ্চলা আমি এত অনাচারে, কিরূপে রহিব স্থির নর নারী ঘরে। শুনিয়া ব্যথিত হয় নারদ তখন, করজোড়ে লক্ষ্মী প্রতি তবে কিছুক্ষণ। বলো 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 মা কি হবে উপায়, এ বিপদে কিসে ওরা বলো ত্রাণ পায়। নারদের বাক্য শুনি নারায়ণী কয়, শুনো বৎস যাতে সর্বজন সুখদয়। আমায় চঞ্চলা বলে কিসের লাগিয়া, তাহারও কারণ বলি শুনো মন দিয়া। দেবদেবী নাহি মানে যত নারী নর, অশাস্ত্রকে শাস্ত্র জ্ঞান করে নিরন্তর। ভরাইল অনাচারে আপন সংসার, সেই স্থানে থাকা দেখি দুষ্কর আমার।
নিজ ধর্ম শিক্ষা দীক্ষা ত্যাজি সর্বজন, পরধর্ম পর শিক্ষা করিছে গ্রহণ। দিবানিদ্রা অহংকার ক্রোধ অনাচার, অলস কহল মিথ্যা ঘিরেছে সংসার। উচ্চ হাসি উচ্চ বাক্য কহে নারীগণ, নিদ্রা যাই সন্ধ্যাকালে হয়ে অচেতন। দয়া মায়া লজ্জা নারী দিয়া বিসর্জন, যথাই তথাই করে সে ছাই গমন। নাহি দেই ধূপ দীপ প্রতি সন্ধ্যাকালে, সতীর সিঁদুর শোভা নাহি পরে ভালে। প্রভাতে নাহি দেয় গোবরের ছড়া, নাহি ঘৃণা করে তারা এরা বস্ত্র পরা। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠায়েছি মর্তধামে সুখেরও কারণ। ক্ষণিকের সুখ লাগি ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময়ও কাটায়। শ্বশুর শাশুড়ি গণে নাহি ভক্তিমতী, বাক্যবান বর্ষে সদা তাহাদেরই পতি। স্বামীর আত্মীয়ে তারা না করে আদর, থাকিতে চায় সদা হয়ে স্বতন্ত্র। লজ্জা আদি যত গুণ রমণী ভূষণ, হৃদি হতে একে একে করিছে বর্জন। দেখিলে অতিথি তারা কষ্ট পাই মনে, স্বামীর অগ্রেতে খাই যত নারীগণে। স্বামীরে করো এ হেলা না শুনে বচন, ছাড়িয়াছে গৃহ ধর্ম ছেড়েছে রন্ধন। পর নারী লয়ে নর যথা তথা যাই, মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত উহারা মোরে জ্বালাতন করে, চপলার প্রায় ফিরি তাই ঘরে ঘরে। হিংসা দেশ ঈর্ষাপূর্ণ নরকের হৃদয়, পরশিকাতর চিত্ত কুটিলতাময়। দেবদেবী ভক্তিহীন তুচ্ছ গুরুজন, কেবল আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির লাগি অখাদ্য ভোজন, তারি ফলে দেখো ঋষি অকাল মরণ। প্রতি গৃহে রূপ পাপেরও আগার, অচল হইয়া তথা থাকি কি প্রকার। ত্যাগী সব দোষ হলে সদাচারী, নিশ্চলা হয়ে থাকি আমি বিভাবরী। এত শুনি ঋষিবর বলে ইষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নারীগণে। কেমনে পাইবে নারী তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগত প্রসূতি তুমি জগত ঈশ্বরী। কৃপা করি কহ মাতা ইহার বিধান, নর নারী দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্যে দয়া উপজিল মনে, করিলা বিদায় তারে মধুর বচনে। নর নারী দুঃখ হেরি কাঁদিছে অন্তর, প্রতিকার আমি বাছা করিব সত্তর। তারপর নারায়ণী ভাবে মনে মনে, নর নারীর দুঃখ নাশ করিব কেমনে। ভাবি চিন্তি লক্ষ্মী বলে নারায়ণ প্রতি, উপদেশ দেহ মোরে তুমি হে শ্রীপতি। শুনিয়া লক্ষ্মীর বাক্য কহে লক্ষ্মী প্রতি, উতল গৃহে তু প্রিয়ে স্থির করো মতি। শুনো কহিও গো প্রিয়া বচন আমার,
লক্ষ্মীব্রত মর্তলোকে করহ প্রচার। বৃহস্পতিবারে মিলি যত নারী গণে, সন্ধ্যাকালে পুঁজি কথা শুনে ভক্তি মনে। ঐশ্বর্য বাড়ায় তার তোমার কৃপায়, সর্বদুঃখ দূর হয় জানিহ নিশ্চয়। নারায়ণ বাক্য শুনি লক্ষ্মীষ্ট মনে, মর্তলোকে যাই লক্ষ্মী ব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী উপনীত হয়, দেখিয়া শুনিয়া তিনি বিস্ময় মানয়। সে রাজ্যের অধিপতি রত্নেশ্বর রায়, যাহার ঐশ্বর্য হয় কুবেরের প্রায়। সোনার সংসার তার নাই হিংসা দেশ, সবারে পালেন তিনি পুত্র নির্বিশেষ। 7 পুত্রে এক কন্যে রাখি রত্নেশ্বর, যথাকালে চলি গেলা তিনি লোকান্তর। হিনীর মায়া জালে সপ্ত সহোদর, পৃথক হইল সবে কিছু কাল পর। হিংসাতে অলক্ষ্মীর যত অনুচর, সবে আসি একে একে প্রবেশিল ঘর। এ সকল দোষ দেখি কুপিত অন্তরে, লক্ষ্মী দেবী রত্নগৃহ ত্যাজিল সত্তরে। রত্নেশ্বর বৃদ্ধা পত্নী নিজ ভাগ্য দোষে, নাহি পারে তৃষ্টিতে সে বধূদের রোষে। তাহা হেরি বৃদ্ধা চলে ত্যাজিতে জীবন, ললাটে লিখন তার এহেন ঘটন। শীর্ণকায় অন্নাভাবে মলিন বসন, চলিতে শকতি নাহি করিছে রোদন। সেই কালে বৃদ্ধা বেশে দেবী নারায়ণী, পথিমধ্যে উপনীত হইলেন তিনি। সদয় হৃদয়া দেবী জিজ্ঞাসিল তারে, কি বা হেতু এসো তুমি এ ঘর কান্তারে। কাহার তনয়া তুমি কাহার ঘরণী, দেখি যে মলিন মুখ কহ গো বাছনি। বৃদ্ধা বলে শুনো মাতা আমারও কাহিনী, পতিহীনা হই আমি অতি অভাগিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর গৃহে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতনে। পিতাপতি হইল কাল সুখ শান্তি যত, ক্রমে ক্রমে গৃহ হইতে হইল তিরোহিত। 7 পুত্র 7 হারি হয় যে এখন, সতত বধূরা মোরে করে জ্বালাতন। না পারি সহিতে আর বধূদের তাড়না, ত্যাজিতে জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মী দেবী বলে শুনো আমারও বচন, মহাপাপ আত্মহত্যা নরকে গমন। আমি বলি সাথী তুমি কর লক্ষ্মী ব্রত, দুঃখ রবি অস্ত যাবে হবে পূর্ব মতো। গুরুবার সন্ধ্যাকালে লয়ে বধূগণে, করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মনে। জলপূর্ণ ঘটে দেবে সিঁদুরের ফোঁটা, আমের পল্লব দেবে তাহে এক গোটা। সিংহাসনে আলপনা আর গুয়া পান, সিঁদুর গুলিয়া দেবে ব্রতের বিধান। ধূপ আর দীপ জ্বালি রাখিবে বামেতে, শুনিবে বসিবে কথা দুর্বল এ হাতে। মনে মনে লক্ষ্মী মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথান্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে ও গণে সিঁদুর পরাবে।
যেই নারী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধা মনা মা লক্ষ্মীর বরে। যেই গৃহে লক্ষ্মী পূজা হয় 12 মাস, সতত তাহার গৃহে মোর যে নিবাস। সেই গৃহে বাধা রয় হইয়া চলা, ভক্ত বাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণিমা থাকয় যদি কোনো গুরুবারে, সেই দিন উপোস থাকি পুজিবে আমারে। সকল কামনা তার হইবে পূরণ, পতিপুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি প্রতি ঘরে ঘরে, রাখিবে চাউল তাহে এক মুষ্টি করে। সঞ্চয়ের মূল ইহা জানিবে নিশ্চয়, অসয়মে উপকারের ফলে হয়। সংসার পালিয়া সুতা কাটিবে যতন, বস্ত্রের অভাব যাবে মাহাত্ম বচন। প্রসন্না থাকিব আমি কহিলাম সার, গৃহে গিয়া করো মাতা ব্রতেরও প্রচার। এতকু কহিয়া লক্ষ্মী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা বৃদ্ধে দেবী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, ষষ্ঠাঙ্গে প্রণমে সাথী দুরি জয়ী কর। তুষ্ট হয়ে লক্ষ্মী দেবী দিলা তারে কোল, শুধালেন আরো কত বলি মিষ্ট বল। লক্ষ্মী কহে ব্রত মোর মর্তে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। লক্ষ্মী কহে ব্রত মোর মর্তে প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমত শান্তিময় হইবে সংসার। এ কথা বলিয়া লক্ষ্মী হইলা দর্শন, মহানন্দে বৃদ্ধা কবে করিলা গমন। গৃহে আসি বধূগণে কহিলা তখন, যেই রূপে ঘটিল বনে লক্ষ্মী দর্শন। ব্রতের বিধান সতী কহিল সবারে, যে সকল কথা লক্ষ্মী কহিল তাহারে। বধূগণ লয়ে বৃদ্ধা করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ স্বার্থ ভাব হইল তিরোহিত। ব্রতের ফলেতে মিলে ভাই 7 জন, সহ তারা সম মিলে যত বধূগণ। মা লক্ষ্মী করিলা তথা পুনরাগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। দৈবযোগে একদিন বৃদ্ধারও আলয়, গরিব ব্রাহ্মণী আসে ব্রতের সময়। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার কুষ্ঠগ্রস্ত অক্ষম অর্জনে, ভিক্ষা করি সে ব্রাহ্মণী খাই 2 জনে। তাই সে ব্রাহ্মণী মনে করিল বাসনা, নিরগপতিরে কর চরণে কামনা। গৃহে গিয়া সে ব্রাহ্মণী করে লক্ষ্মী ব্রত, ভক্তি মনে লয়ে পূজে বিধি মতো। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ হলো দূর, পতি হইল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। শুভ দিনে শুভক্ষণে জন্মিল তনয়, সংসার হইল তার সুখেরও আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত প্রতি ঘরে ঘরে, ক্রমে ক্রমে প্রচারিত অবন্তী নগরে। শুনো শুনো এ গণ পূর্ব ব্যাপার, ব্রতের মাহাত্ম্য হলো যেভাবে প্রচার। শুনো শুনো এ গণ পূর্ব
হবে প্রচার। একদিন গুরুবার অবন্তী নগরে, এও গণে মিলি যত লক্ষ্মীব্রত করে। শ্রীনগরবাসী সাধু মধু নাম হয়, উপনীত হয় আসি ব্রতেরও সময়। ধনরত্ন আদি করি ভাই পঞ্চজন, অনুগত পরস্পর রয় অনুক্ষণ। ব্রতের নিয়ম দেখি সাধুর তনয়, বলে কি ব্রত ইথে কি বা ফলদয়। মধুর বচন শুনি বলে ব্রতিগণ, করি লক্ষ্মী ব্রত ইথে মানস পুরাণ। যেই জন পুজিবে ইহা ধনে জনে তার, লক্ষ্মী মার বরে হবে পূর্ণিত সংসার। এত শুনি মধু বলে অতি অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে উহারে। ধন জন সুখ ভোগ যা কিছু সম্ভাবে, সকল আমার আছে আর কি বা হবে। ভাগ্যে না থাকিলে লক্ষ্মী দিবে কি বা ধন, কভু নাহি শুনি আমি হেন বচন। হেন বাক্য শুনি দেবী সহিতে না পারে, সেই তো সে নারায়ণী ছাড়িল তাহারে। ধন মদে মত্ত হয়ে লক্ষ্মী করি হেলা, নানা রত্নে পরিপূর্ণ বাণিজ্যেতে গেলা। দৈব যোগে লক্ষ্মী কোপে মধু মহাজন, সপ্ততরী সহজলে হইল মগন। মধু সদাগর গৃহে ছিল যত জন, বজ্রাঘাতে দগ্ধ হয়ে ত্যাজিল জীবন। চার ভাই ঠাই ঠাই হয় ভিন্ন অন্ন, যৌথ মিল এবে তার হইল বিপন্ন। ভিক্ষাজীবী হয়ে সবে ফিরে ঘরে ঘর, ক্ষুধার জ্বালায় গেলা দেশ দেশান্তর। করিয়া বিপাকে বিমধু মহাজন, দুনয়নে অশ্রু ঝরে করে হাই হাই। কি দোষ দেখিয়া বিধি করিল এমন, অধম সন্তান আমি অতি অভাজন। মধুর দেখিয়া দশা দয়া উপজিল, করুণা হৃদয়া লক্ষ্মী সকলই ভুলিল। দুঃখ দূর করে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তীতে করি যে ভিক্ষা ছল। বহু রাজ্য ঘুরিয়া আনি অতঃপর, উপনীত করে দেবী অবন্তী নগর। লক্ষ্মীব্রত করে তথা বৃদ্ধা বধূগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িলেন ফেরে, অহংকার দোষে লক্ষ্মী ত্যাজিল তাহারে। করজোরে ভক্তিভাবে হয়ে এক মন, করিছে লক্ষ্মীর শ্রুতি মধু মহাজন। ক্ষমতায় দাসের যত অপরাধ, তোমা অবহেলি মোর ঘটে প্রমাদ। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, করেছি বিপাকে দেবী দেহ পদ ছায়া। সৃষ্টা হতে শ্রেষ্ঠতর পরমা প্রকৃতি, কবিতা পরিচিতা মাগো মূর্তিমতি ধৃতি। সতী সাধী রমণীর তুমি মা উপমা, নরলোকে ভক্তি মনে সদা পূজে তোমা। দেব নর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্য দায়িনী। রাস অধিষ্ঠাত্রী মাগো তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশে যত আছে নারী। গোলকে কমলা তুমি মাধব মোহিনী, ক্ষীরদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী। সর্বলক্ষ্মী তুমি মাগো ত্রিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে। তুমি তুলসী তুমি গঙ্গা পতিত পাবনী,
সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদেরও জননী। কৃষ্ণপ্রিয়া তুমি মাগো কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আপনি ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে মাগো তুমি গোপনারী, নন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পক ঈশ্বরী, শত শৃঙ্গ শৈলে তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্মবনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্ডী নাম ধরো তুমি কুন্দবনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালি কদম্বের বনে, বন অধিষ্ঠাত্রী ও মা তুমি বনে বনে। রাজলক্ষ্মী মাগো তুমি নরপতিপুরে, গৃহলক্ষ্মী হও মাগো প্রতি ঘরে ঘরে। দিনহীনে রাজ্য পাই তব কৃপা বলে, দয়া করো এবে মোরে ওগো মা কমলে। দয়াময়ী ক্ষেমাঙ্করী অধমতারিণী, অপরাধ ক্ষমা মাগো দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা তুমি বিপদ তারিণী, দয়া করো এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব স্তুতি করে ভক্তি মনে, একাগ্র হইয়া মধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সাধু মধু করিলা প্রণাম, ব্রতের সংকল্প করি আসি নিজ ধাম। বলে মধু ব্রতগণে লক্ষ্মী ব্রত সার, সবে মিলে করো ইহা প্রতি গুরুবার। মধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তি মনে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা লক্ষ্মী দেবী হইল সদয়, নাশিল মধুর ছিল যত বিঘ্নশয়। লক্ষ্মীর কৃপায় পূর্ণ সম্পদ লভিল, দরিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল। সপ্ততরী ভাসি উঠে জলের উপর, আনন্দে পূর্ণিত হয় তাহারও অন্তর। ভাইয়েরা ইয়ে পুণ্য আর বধূগণ, মধুর সংসার হইল পূর্বের মতন। এইভাবে নরলোকে ব্রতের প্রচার, মনে রেখো সকলেতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যেই নারী করে এক মনে, লক্ষ্মীর কৃপায় তার বাড়ে ধনে জনে। অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ইহলোকে সুকন্তে স্বর্গে গমন। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, যাহার প্রভাবে হয় সর্ব দুঃখ দূর। যেবা পরে যেবা শুনে যেবা রাখে ঘরে, লক্ষ্মী মার বরে তার মনোবাঞ্ছা পড়ে। ব্রত করি স্তব পাঠ যেই জন করে, অভাব রহে না তার লক্ষ্মী মার বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তিভাবে চাহ বর যার যাহা মন। সিঁদুর সিঁথিতে দাও যতই ও মিলে, সবে উলুধ্বনি দাও অন্য কথা ভুলে। করজোড় করি হাত ভক্তিযুক্ত মনে, করহ প্রণাম এবে যে থাকো যেখানে। প্রণমামি লক্ষ্মী দেবী বিষ্ণুর ঘরণী, ক্ষীরদ সম্ভবা দেবী তুমি নারায়ণী। অগতির গতি মাতা জগৎ পালিনী, দয়াময়ী তুমি মাগো বিপদ নাশিনী। ভকত বৎসল্যা দেবী সত্য স্বরূপিণী, হরিপ্রিয়া পদ্মাসনা ভুভার হারিণী।
চঞ্চলা কমলা মাগো ত্রিলোকতারিণী, প্রণমামি কৃপাময়ী মাধব ঘরণী। ভবারাধ্য তুমি মাতা কৃষ্ণ আরাধিতা, পদ ছায়া দিয়া কৃপা কর তুমি মাতা। এবে গ্রন্থ করি আমি ও মা সমাপন, লুটাইয়া ভূমে পড়ে ডাকো সর্বজন। আর কিছু চাহি না মা এই অভিলাষ, অন্তকালে নারায়ণ রে করো না নিরাশ।